ডিসকাউন্টটা, কিন্তু এখানে যে মডেলটা দেখছো 27,000 বন্ধুরা দেখে নাও, 7,000 টাকায় ভার্সন 2 কোনো জায়গায় দিতে পারবে না, পাবে না। কেপি মোটরস পারবে। যে 16 হর্নেট ভাই, 2016 হর্নেট 34, হ্যাঁ 34 বিশ্বাস হচ্ছে না। নাম্বারটাকে একবার দেখিয়ে দাও বন্ধুরা, অনেক সময় 34,000 টাকা বন্ধুরা, আমি তো শক। কি করে দেয় কি করে দেয়, এই কারণে 34 এত কম দাম, মানে সাইকেলের থেকেও কম দাম, মানে একটা গিয়ার সাইকেলের থেকেও কম দাম, তাই হ্যাঁ 6,000 টাকা দাম মাত্র। টিভিএস ভিক্টর জিএলএক্স মডেল। গাড়িটা ডেলিভারি হচ্ছে, হ্যাঁ এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, দাদা নিচ্ছেন এখন। দাদা আপনার সাথে দুটো কথা বলা যেতে পারে আমাদের অন ক্যামেরায়? বলুন, কোনো না প্রবলেম থাকলে। ওকে, হ্যালো দাদা, আপনার নামটা আমাদের বন্ধুদের? নাম হচ্ছে সৌরভ জয়সওয়াল। সৌরভ জয়সওয়াল। আচ্ছা, সৌরভ জয়সওয়াল। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আমি হাওড়া থেকে এসেছি। হাওড়া থেকে। আপনি কি এখানে অ্যাডভাইসমেন্ট মানে ইউটিউব মাধ্যমে অ্যাডভাইসমেন্ট? আমি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার ভিডিও দেখি আমি এসেছি। থ্যাংক ইউ সো মাচ। তো আপনি যে এখানে এসেছেন, এতগুলো গাড়ি দেখলেন বা ভিডিওতে যে দামটা বলা হয়েছিল, সেক্ষেত্রে এখানে তোমার কি দাম যা বলা হয়েছিল তার থেকে কমিয়েছে না ওই সেম দাম নিয়েছে? না না, দাম দাদা অনেক কমিয়েছে। দাম বলার পরেও? হ্যাঁ, দাম বলার পরেও আমাকে কমিয়ে দিয়েছে। যদি চাও কিনতে সেকেন্ড হ্যান্ড বাইক, টার্গেট করবে আমাকে, দেখাবো আমি বাইক। কি বস, তো ভালো তো? ভালো না থাকলে আবারও চলে এলাম কোথায়? আজকের আমি রয়েছি কেপি মোটরস পর্তুসদার কাছে বন্ধুরা। হ্যাঁ, তো আজকের বন্ধুরা এখানে যে মডেলগুলো দেখাবো সম্পূর্ণ দুর্গাপুজোর কালেকশন রয়েছে। আর কেপি মোটরসের দুর্গাপুজোর কালেকশন মানে তোমরা তো জানো কি লেভেলের কালেকশন। আগের বারে যেমন দিয়েছিলাম বন্ধুরা R15 ভার্সন 3 ভার্সন এস মডেল ছিল একদম জলের দামে, আজকেরও তেমন থাকছে। স্কুটার কালেকশন প্রচুর রয়েছে, মাইলেজ কালেকশন সব পেয়ে যাবে, এবং R15 তো আজকে রয়েছে। তো চলো আমরা ভিডিও আজকে স্টার্ট করে দেবো। স্টার্ট করার আগে আবারও চ্যানেলটাকে প্রমোট করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো ততক্ষণ লেটস গেট স্টার্টেড। তো বন্ধুরা ফাইনালি আমাদের সামনে দাদা সামনে এসে এত দূরে কেন? কেমন আছো বলো? খুব ভালো, খুব ভালো, আর অসম্ভব ভালো তোমার কাস্টমার, মানে তোমার ভিউয়ার্স অসম্ভব ভালো, মানে খুব ভালোবাসা দিয়েছে। আগের যে ভালোবাসা পেয়েছি এখনো পাই, এখনো মানে সারা রাত জেগে থাকতে হয় ওদের জন্য, মানে ভালোবাসা দেয়া নেই হবে তো বন্ধুরা, সেই জন্য। আর সত্যি বলতে খুব ভালো কাস্টমার পেয়েছি, খুব ভালো রেসপন্স এসছে। অনেক অনেক থ্যাংক ইউ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আর এইভাবেই থাকুন পাশে, আমাদের এই বিপ্লব দাকে সাপোর্ট করুন, আর কেপি মোটরসে অবশ্যই আসুন, খুব বাম্পার ডিসকাউন্ট দিয়ে। ঠিক আছে দাদা, এখন আমি বন্ধুদেরকে বলবো বন্ধুরা দাদার সঙ্গে কন্টিনিউ করো ভিডিওতে এখানে যে গাড়িগুলো দেখাবে সম্পূর্ণ দুর্গাপুজোর অফার থাকছে। দাদা আজকে ছোট্ট করে বন্ধুদের জানিয়ে দাও, সব থেকে কম টাকায় বন্ধুদের স্বপ্ন সত্যি হবে সেটা কত টাকা? হ্যাঁ এটা ঠিক, কত টাকা? সবচেয়ে কম দাম 6,000 টাকা গাড়ি মাত্র বন্ধুরা। মোবাইলও হয় না, বাইকও হয় না, আর সাইকেলও হয় না, সেই দামে কি পাবে বাইক? সম্ভব কোথায়? পর্তুসদার কাছে। পর্তুস আমরা বেশি না ভিডিওতে সময় নষ্ট করে আমরা গাড়িগুলোকে দেখাবো। শোরুমের অ্যাড্রেস লোকেশন বন্ধুরা চাইছে শুনতে, ওটা আমরা লাস্টে দেখাবো। লাস্টে বলবো, ভিডিও কন্টিনিউ করো। আমার কাছে প্রচুর গাড়ি আছে, আমি দেখাচ্ছি পরপর, দেখাতে দেখাতে শেষ করতে পারবো। হ্যাঁ, এত গাড়ি আছে। তো দাদা প্রথমে না আমি ওখান থেকে না, আমি এখান থেকে শুরু করব। এখান থেকে আগে একটা সেম তোমার এর আগের ভিডিওতে রেড কালারের ভার্সন 2 ছিল, ভার্সন এস ছিল। হ্যাঁ হ্যাঁ, এত কাস্টমার এসছে গাড়িটা সেই সময় আমি দিতে পারিনি, কারণ এই কাস্টমার ছিল, কারণ সেই লেভেলের গাড়ি ছিল দাদা, আমি নিজেই তো দেখেছিলাম। হ্যাঁ, তো অসম্ভব ভালো কন্ডিশন। তো এটাও আর একটা সেম নিয়ে এসেছি, সেম ওই বাজেটের ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি একদম। বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও মডেলটা ঘুরিয়ে ফিরিয়ে। সামনে ডিস রয়েছে, মানে ডবল ডিসের মডেল, R15 ভার্সন এস মডেল আছে, প্রথম মডেল। অবিশ্বাস্য কম দাম, আগেরটার মতো সারপ্রাইজ, তাই নাকি? আগের ওয়েট করছে কেন? দামটা জানিয়ে দাও বন্ধুদের। আগেরটার যা দাম ছিল একই দামের, মানে একটু উপরের দিকে যান তাহলে আপনি পেয়ে যাবেন এই দুর্গাপুজোর চড়ার জন্য আচ্ছা পারফেক্ট গাড়ি, একদম পারফেক্ট। এটা মাল মতো একদম 2011 এন্ডের গাড়ি আছে, ওকে বলতে পারো 12 গাড়ি, 12 গাড়ি পেপারস কমপ্লিট, ইন্স্যুরেন্স পলিউশন আই থিংক ফেল আছে, ওটা কাটিয়ে ওটাগুলো করিয়ে নিতে হবে। আচ্ছা, গাড়ি ইঞ্জিন কন্ডিশন টু গুড, বোথ সাইড টায়ার আমি দেখিয়ে দিতে বলবো, বোথ সাইড টায়ার উই আর গুড কন্ডিশন, ওকে একদম খুব ভালো কন্ডিশন আছে। আমি দাম রেখেছি মাত্র 7,000 টাকা, মাত্র 27। হ্যাঁ, আমি আর দাম কমাবো না বন্ধুরা। আজকের দাদা যে দামটা কমাচ্ছে, লাস্টে দাদাকে একটা রিকোয়েস্ট করবো, পরপরটায় যে কটা গাড়ি দেখাবে একটা দাম আমি দাদাকে বলবো কমানোর জন্য।
ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমার তরফ থেকে সেটা হবে ডিসকাউন্টটা। কিন্তু এখানে যে মডেলটা দেখছো 27,000 বন্ধুরা দেখে নাও, 7,000 টাকায় ভার্সন 2 কোনো জায়গায় দিতে পারবে না, পাবে না। কেপি মোটরস পারবে শুধু আপনাদের অল্প টাকার স্বপ্ন পূরণ করার। দুর্গাপুজোয় তো ঘুরবে, দুর্গাপুজোয় ঘুরবে। তবে দুর্গাপুজোর মানে আগে আমি এর পরেও একটা হেভি সারপ্রাইজ দেবো সকলের জন্য, ওয়েট করে থাকবেন। আচ্ছা আসুন, মানে দুর্গাপুজোর মধ্যেই আসবে। হ্যাঁ ব্যাস বন্ধুরা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখো, আর বেল আইকনটা অন করে রাখবে, নোটিফিকেশন। নেক্সট ভিডিও দেখতে হবে তো দাদা। নেক্সট R15 ভার্সন 3 আছে, 3 রেড কালারের উপরে একটা সুন্দর মডেল, একদম গুড কন্ডিশন। ওকে, উইথ ABS মডেল আছে। ABS মানে ডবল চ্যানেল ABS, একদম পেপারস কমপ্লিট পেপারস, অল ফিনান্স হয়ে যাবে একদম। হ্যাঁ, এটারও ফিনান্স হয়ে যাবে। গাড়ি টোটালি মানে নিয়ে কোনো কিছু করতেও লাগবে না, মানে জাস্ট তেল ভরবে আর চালাবে। ওকে, বলো কোন সালে? এটা 2019 এর এন্ডের গাড়ি, 19 এর এন্ডের, একদম 19 এর এন্ডের ফার্স্ট ওনারের গাড়ি আছে। আমার বেশিরভাগটা গাড়ি ফার্স্ট ওনারেরই থাকে, ফার্স্ট ওনার। লাস্ট এটা দাম পড়বে 97,000। 97 দাদা, আরেকটা কথা বলবো, দুর্গাপুজো উপলক্ষে 97, তারপরে অন টেবিল কিছু অন টেবিলে যদি তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে, চেষ্টা করবে অবশ্যই বন্ধুরা, যখন তোমরা আসবে আমার নামটা বলবে বা চ্যানেলের নাম বলবে দাদার কাছে, তাহলে চেষ্টা করবে, ঠিক আছে। 97,000। নেক্সট মডেলে চলে আসবো, FZS ভার্সন 3 ABS মডেল, ABS ডবল 2020 এর এন্ডের মডেল, 2020 বলতে পারো 21 একদম এন্ডের গাড়ি, একদম পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, নতুন লাগানো। তার মানে কন্ডিশন নিয়ে কোনো কথাই উঠবে না, কোনো কথাই হবে না। ফার্স্ট ওনারের গাড়ি আছে, ফার্স্ট ওনার, একদম পেপারস কমপ্লিট। ওকে, FZS V3 বোথ সাইড টায়ার রানিং, BS6 21 এর এন্ড, অবিশ্বাস্য কম দাম, মানে আনএক্সপেক্টেড, তুমি ভাবতে পারবে না এত কম দাম, অভাবনীয় দাম। হ্যাঁ, অভাবনীয় দাম। দামটা শুনে নেবো, দামটা দাম পড়বে 67,000। 67? হ্যাঁ, বিশ্বাসই হয় না দাদা, মানে অন্য শোরুমে 75 থেকে, ওই কারণেই কেপি মোটরস, ওই কারণেই কেপি মোটরস, তাহলে যে শুধুমাত্রই মানে ডিসকাউন্টই চলে, ডিসকাউন্ট, নো অফার, মানে নো গিফট, না তেল না হেলমেট, শুধু গাড়ি নিয়ে চলে যাও, দামেই খেলা হবে একদম। আমি তার 67,000 পেয়ে যাবে, 67 মানে 67,000 টাকা পেয়ে যাবে। নেক্সট এটা তো আমার লেজেন্ডারি ক্লাস, লেজেন্ডারি BS4 এর মডেল, আছে 2019 এর লাস্টের দিকের মডেল। গাড়ি তো পুরো মানে ফ্রেশ ক্লিয়ার, পুরো ফ্রেশ কন্ডিশন, পুরো আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করি, এখানে যে গাড়িগুলো আমি দেখছি তুমি ওয়াশ কেন করোনি বলো তো? ওই রাস্তার উপরে, তুমি তো নিজেও এর আগেও তো দেখেছো, ইভেন যত কাস্টমার তোমার থেকে গাড়ি নিয়ে গেছে, আমি বন্ধুরা প্রশ্ন মনে করে ওই জন্য করে। আচ্ছা, আমি সবাইকে একই কথাই বলি, দেখুন আমার এখান থেকে যেহেতু আমার রাস্তার পাশে গাড়ি, তো গাড়িগুলো রাখা হয়, তো রাস্তার ধুলো আর এমনি বর্ষাকাল ডেন্ট পড়লে, মানে ধুলো পড়লেই গাড়ি কাদা হচ্ছে, সেক্ষেত্রে ওয়াশ না করাটাই বেটার। সেক্ষেত্রে আমি ওয়াশ করি, মানে কি একটা সময় গিয়ে ওয়াশ করা ঠিক আছে। হ্যাঁ, এবার মেনলি যেদিন গাড়ি কাস্টমার নিয়ে যাবে, আমি সেদিনই ফুল সার্ভিস করিয়ে কাস্টমারকে গাড়ি ছেড়ে। ওকে, সো দাদা এখন কোন ইয়ার আর কি দাম জানো? এটা 2019 এর মিডল নলে এন্ডের মডেল আছে, মিডল নলে এন্ড 19 এর পালসার 220, পেপারস কমপ্লিট, গাড়ি টু গুড কন্ডিশন, একদম কোথায় হবে কথা, মানে যে নেবে একবার তাকে আর পিছনে ফিরে তাকাতে লাগবে। দাম রেখেছি মাত্র কত আসবে? কম করে রাখতে হবে দাদা, এটা বেশি করলে হবে না, যেহেতু ভালো গাড়ি। 57,000 টাকা। 57? বন্ধুরা এখানে প্রত্যেকটা গাড়ির দাম শুনবে আর মনে লাগবে যে প্রত্যেকটা গাড়ি কিনে আনবো, কি দাদা? যে বন্ধুরা দাম শুনছে মনে করছে যে প্রত্যেকটা গাড়ি আমরা কিনে আনবো, তবে কম দাম। তবে একটা জিনিস, এখানে যে দামটাই দেখছেন সেই দামই আপনি পাবেন, আমি মানে যে দামটা বলবো সেই দামই আপনি পাবেন আমার থেকে। তাহলে 220 2019 এর একদম এন্ডের দিকে নলে মিডলের গাড়ি, দামটা আরেকবার জানি। 57,000 নেক্সট মডেল বন্ধুদেরকে দেখাবে, একটু ঘুরিয়ে ফিরে এই সাইড থেকে একটু দেখাবে, এই সাইড থেকে একটু ভালো করে দেখাও। এটা হর্নেট আছে, 2016 মডেল আছে, 2016 মডেল। গাড়িটা এই মাত্র কিছুক্ষণ আগে আসলো আমার কাছে, কিছুক্ষণ আগে। হ্যাঁ, আমি গাড়িটা রেডি করতে পারিনি, তুমি দেখেছো এর আগে যত গাড়ি ছিল আমি রেডি করেই দিই। তো এখন বলো এই যে মডেলটা কোন সালের? এটা 2016 এর মিডলের গাড়ি আছে, 16 মিডল। হ্যাঁ, গাড়ির কমপ্লিট পেপারস আছে, ওকে, একদম ইন্স্যুরেন্স পলিউশন আই থিঙ্ক আপডেট, ঠিক আছে। আমি বলবো না, আমার বেশিরভাগ গাড়িতেই ইন্স্যুরেন্স আপডেট থাকে,
এটারও পেপার কমপ্লিট আছে। অবিশ্বাস্য কম দাম, মানে ভাবতে পারো না এত কম দাম। শুনবো দাম, শুনবো, বলবো? হ্যাঁ বলো। 34,000 টাকা। দাদা আর কি মারছো ভিডিওতে? আর কি মারলো না, সত্যি দামটা বলো। অরিজিনালি দাম বলছি 34,000 টাকা। সত্যি তুমি দেবে? সত্যি? 2016 হর্নেট ভাই, 2016 হর্নেট 34? হ্যাঁ 34 বিশ্বাস হচ্ছে না। নাম্বারটাকে একবার দেখিয়ে দাও বন্ধুরা। অনেক সময় তোমরা বলছো যে নাম্বার দেখাচ্ছ না, গাড়ির দাম কম বলছে, গেলে দিচ্ছে না, সেটা কোনো কথা নয়। তোমরা শোরুমে আসবে, অবশ্যই আসুন, ভিজিট করুন। তবে সব কটা গাড়ির পেপারস দেখে নেবেন, দেখে অবশ্যই। আমি আপনাদেরকে পেপার যেটা আপনি বুঝতে পারবেন না, আমি আপনাকে পেপারস দেখিয়ে দেবো। আর যেখানে যান না কেন, অবশ্যই যে শোরুম থেকে কেনেন না কেন, পেপারস আগে দেখে নেবেন, কারণ গাড়ির পেপারসটা মেন গাড়ি, ঠিক আছে? তো তাহলে মাত্র 34,000 টাকা বন্ধুরা। আমি তো শক, কি করে দেয় কি করে দেয় এই কারণে 34। ঠিক আছে দাদা, চলে আসবে। এটা আমি জাস্ট একটু পরে দাম বলবো, মানে এটা পরে দাম, এটা পরে। তাহলে নেক্সট এটা স্প্লেন্ডার আছে, জাস্ট সুপার স্প্লেন্ডার দামটা জানানো হবে একটু পরে। আমরা ওর পরের গাড়িটা দেখে নেবো, ঠিক আছে? পরে একটা সুপার স্প্লেন্ডার, এটা স্প্লেন্ডার প্লাস। স্প্লেন্ডার প্লাস ভালো করে বন্ধু। এটা 2019 এর গাড়ি, 18 রেন্ট, সরি 18। এটা 2018 রেন্ট, 19 এর গাড়ি। মাইলেজ তুমি জানোই যে কেমন মাইলেজ, এটা তো আমি কিছু বলবো না। সব যারা জানে যে স্প্লেন্ডার প্লাস এর কিরকম মাইলেজ, ফার্স্ট ওনারের গাড়ি আছে, পেপারস কমপ্লিট, ইন্স্যুরেন্স পলিউশন টোটালি আপডেট, বোথ সাইড টায়ার দেখিয়ে দিতে বলবো ক্যামেরা, মানে খুবই ভালো রয়েছে একদম, বোথ সাইড টায়ার একদম খুব ভালো রয়েছে গাড়ি। এবার দামে কথাটা হোক, আপডেট ইন্স্যুরেন্স পলিউশন। তবে অ্যাকচুয়ালি বলে নি, মাইলেজ গাড়ির দাম কিন্তু একটু বেশি হয় মাইলেজ সব জায়গায়, এটা তুমি যেখান থেকেই নাও না কেন। কারণ মাইলেজ গাড়িগুলো এরকম হয় বন্ধুরা, তোমরা যত একটু বেশি চালাও না কেন, ইঞ্জিন বডি সব ঠিক থাকে, মাইলেজটা খুব ভালো করা যায় না গাড়িটাকে। তো এটাও আমি এমন একটা কম দাম রেখেছি যেটা তুমি অন্য শোরুমে পাবে না এত কম দাম। 2018 এন্ডের গাড়ি, একদম লাস্টের গাড়ি, মাত্র 37,000 টাকা। 37 বন্ধুরা, আজকে সম্পূর্ণ থাকতে চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং, অন্য শোরুমে তোমরা পাবে না। মাত্র 37,000। জাস্ট দেখে নাও একবার, যদি গাড়িটাকে ওয়াশ করে পলিশিং করা হয় তাহলে গাড়ি যে কি লেভেলে আসবে তোমরা বুঝতেও পারছো। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, খুব ভালো। এটা নেক্সট, এটা পালসার আছে, যারা পুজোয় একটু ঘোরাঘুরি করে, গার্লফ্রেন্ড কে নিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা ঘোরাঘুরি করবে। এটা 2012 মডেল আছে, 12 মডেল দেখাও। 12 মডেল আছে, একদম পেপারস কমপ্লিট পেপারস আছে, একদম অবিশ্বাস্য কম দাম, মানে ভাবতে পারবে না এত কম দাম, অভাবনীয় দাম একদম। মানে যেহেতু দামের, আমার এখানে মেইনলি দামের খেলা হয়, ঠিক আছে? তো এটা 2012 গাড়ি, 12 এন্ডের, সরি 12 এন্ডের গাড়ি আছে, পালসার 150। ওকে, হ্যাঁ, গাড়ি কমপ্লিট পেপারস আছে, ইঞ্জিন খুব টু গুড, ইঞ্জিন খুব ভালো আছে। দাম পড়বে মাত্র 21,000 টাকা। শুধু দামটা বন্ধুরা শোনো, আমি মুখ থেকে যে কথাটা ফার্স্ট স্টার্টিং এ বলেছিলাম সেটা মিলছে তো। 21,000 টাকা বন্ধুরা, বুঝতেই পারছো? 2012 গাড়ি, 12 এন্ডের গাড়ি, কি আর বলবো, 21,000 টাকা। ঠিক আছে, এখন দাদা কোন গাড়িটা? এখন গ্ল্যামারটা দেখবো। গ্ল্যামার আমার কাছে মাইলেজ অপশন প্রচুর রয়েছে, একটু ভালো করে বন্ধুদের দেখাই গ্ল্যামারটাকে। রেড কালারের গ্ল্যামার, মানে তোমাদের আশা করছি পছন্দ হবে, রেড সবাই বেশিরভাগ পছন্দ করবে। আর এই মডেলটা তো হাই ডিমান্ডেবল গাড়ি, হ্যাঁ, মাইলেজ পারফেক্ট। এটা 2011 গ্ল্যামার আছে, 11 গ্ল্যামার, 2011 গ্ল্যামার। ওকে, মানে এমন একটা দাম, দামটা শুনলে যে প্রথম যে ভিডিওটা দেখছে না সেই নিয়েছিল বলে দিলাম। আচ্ছা, তো এটার কন্ডিশন টু গুড, আমি গ্ল্যামারে কিছু বলবো না। যারা জানে যে গ্ল্যামার যারা ইউজ করে আর যারা নেয়ও সেকেন্ড হ্যান্ড, তারা দেখেই না যে ইঞ্জিনের আওয়াজটা কেমন। একদমই, তো এত সুন্দর ইঞ্জিন, আর দেখেই তুমি বুঝতে পারছো যে গাড়িটার ইঞ্জিন কেমন। মানে বডি, যার বডি ভালো, যার দেখতে ভালো, তার ভিতরটাও ভালো থাকে অবশ্যই, ঠিক আছে? আর এ তো একদম লেজেন্ডারি গ্ল্যামার। তো এটার একদম 11 গাড়ি আছে, 11, এটা ইঞ্জিনের সাথে, হ্যাঁ একদম সন ইঞ্জিনের সাথে। এটার দাম পড়বে মাত্র 21,000 মাত্র। ওএমজি বন্ধুরা, ওএমজি, মাত্র 21,000 টাকা তোমরা গ্ল্যামার পেয়ে যাচ্ছ। জাস্ট 21,000 বন্ধুরা, ভাবাই যায়, ভাবতে পারবে না। মডেলটা দেখে নাও। তবে তোমার ভিউয়ার্স থেকে যদি কেউ আসে, আমি অবশ্যই দাম কমাবো। এইটাই আমি ভাবছিলাম দাদা কখনই বলবে দাম কমবে, দামে যখন খেলা হচ্ছে দাম কমবে, ঠিক আছে? এটাও কমবে দাদা। নেক্সট, এটা তো একদম, আচ্ছা প্রথমে বলবো এখানে হেডলাইট, এটা ডিসকভার, এটা 2018 মডেলের হেডলাইটটাকে দেখো, হেডলাইট উইথ হ্যান্ডেল। হ্যাঁ, হ্যান্ডেলটাও দেখাও, কত সুন্দর একটা হ্যান্ডেল, মানে জাস্ট
মানে যে একবার চালাবে না মজা লেগে যাবে, মজা পেয়ে যাবে। মজা এসে যাবে বন্ধু। হ্যাঁ অবশ্যই, মানে আর এটা কালারটাকে দেখো, কালার একদম দেখেই নিয়েছো একেবারে, কালারটা তো দারুণ লাগছে, দারুণ কন্ডিশনে, কালারটা খুবই ভালো লাগছে। এটা 2018 এর মডেল আছে, 18 এর মডেল। 18 মডেল। বলো তো এত সুন্দর একখানা গাড়ি, পুরোটাই না, এর পুরোটাই হচ্ছে মডিফিকেশন, পুরো মডিফিকেশন, মডিফিকেশন বন্ধুরা। হ্যান্ডেলটা মানে হ্যান্ডেল থেকে শুরু করে দারুণ দারুণ। হেডলাইটটা একেবারে বুলেটের, যেটা যে বুলেট লুক আছে হেডলাইটটা, এটাও অবিশ্বাস্য কম দাম। মানে এটা সেলফ রয়েছে, সেলফ মডেল রয়েছে, সেলফ রয়েছে। ডিসকভার 100 সিসি আছে, 100 সিসি না সরি, ডিসকভার 125 আছে, 125 ডিটিএসআই ইঞ্জিন রয়েছে। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35 18 গাড়ি। সামনে তো ডিস রয়েছে, এত দাম কম কেন? দামের খেলা হয় বিপ্লব, দামের খেলা হয় বন্ধুরা, আজকের খেলা হচ্ছে এখানে, দামেই খেলা হচ্ছে। তাহলে 35-এ সামনে ডিস রয়েছে, এত সুন্দর একখানা লুকের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। 2018 মডেল। এরপরে দেখাবো প্লাটিনা রয়েছে বন্ধুদের, দেখাও তো জানো মাইলেজ কিং, একটা ডক্টরের গাড়ি আছে। এইসব গাড়ি মাইলেজের জন্য দাদা কোনো কথা, একটা ডক্টরের গাড়ি আছে, সবাই জানে, ভালো কন্ডিশনের, একদম ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, গাড়ির পেপারসও টু গুড কন্ডিশন, মানে একদম গাড়ির নিয়ে কিছু করতে লাগবে না। এটা সেলফ, মানে সেলফ, এটাতে সেলফ নেই, 13 এন্ডের মডেল, ঠিক আছে, 13 লাস্টে কিক মডেল। এটারও একদম এটার মাইলেজ কতটা আশা করা যেতে পারে? এটার মাইলেজ 13 এন্ডের মডেল আমি তোমাকে 55 বলবো, 55। আমি বন্ধুদের বলবো 50 তো পাবে, তাই কি না? বন্ধুদের আমি একটু কম বলবো, বেশি না, ঠিক আছে? আমি 50-55 আপনারা মাইলেজ পেয়ে যাবেন। তবে এই প্লাটিনার অনেক ডিমান্ডেবল, হ্যাঁ ঠিক আছে। এবার দামেই খেলা হবে, হবে যখন। এটা 2013 এন্ডের মডেল আছে, আর কাগজপত্র একদম কাগজপত্র সব কমপ্লিট, আর ওয়েল মেইনটেইনের গাড়ি। অ্যাকচুয়ালি এই যে ব্র্যান্ডটাকে না, এই যে যেটা আমি খুব রেসপেক্ট করি না, এই যে দেখেন, তো ভাবতে পারবে না এত কম চলা গাড়িটা, 16,000 চলা আছে গাড়িটা, মাত্র 16,000, মানে 16,386। এখন দেখিয়ে দাও, একদম কম চলা গাড়িটা, প্লাটিনা মানে খুব কম চলা। আর এটা মানে 13 এন্ডের মডেল, 13 এন্ডের, যেহেতু ডক্টরের গাড়ি, পেশেন্ট মানে শুধু চেম্বার থেকে বাড়ি, চেম্বার থেকে বাড়ি, এটাই করে, ওই জন্য কম চলা, ওই জন্য কম চলা আছে। গাড়ি মেইনটেন্স দেখলেই বুঝতে পারবে। এটারও একদম কম দাম রেখেছি আমি, দামেই তাহলে খেলা হোক এবার। হ্যাঁ এটা হবে তো, এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। বন্ধুরা, প্লাটিনা 22,000 টাকা। আজ পর্যন্ত যত শোরুমে গিয়েছি এইরকম দামেই খেলা কোনো জায়গায় হয়নি, যেটা আজকের হচ্ছে, ঠিক আছে? মাত্র 22,000 বন্ধুরা। মডেলটা তো তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছি। সরাসরি দাদার কাছে চলে আসো, বাইকগুলোকে দেখো, চালাও, টেস্ট ড্রাইভ নাও, কাগজপত্র দেখে গাড়িটা নিয়ে অবশ্যই। আর তবে একটা জিনিস, আমার এখানে আপনি নির্ভয় গাড়ি নিয়ে চলে যান, একদম পেপার কমপ্লিট থাকে দাদা। এখন আমরা আমি এখান থেকে দেখাবো না, যাদের বাজেটটা স্কুটির দিকে একটু বেশি না, তাদের থেকে দেখ। আচ্ছা, আমরা এই সাইড থেকে প্রথম দেখাবো। এখন বন্ধুরা আমরা স্কুটার দেখাবো, আর লাস্টে একটা গাড়ির দাম বলা বাকি রয়েছে, সেটা আমি বলবো। আর আরেকটা গাড়ি সেটা দেখানোই হয়নি, সেটাও দেখাবো, ঠিক আছে? যেটা একদম 7,000 টাকা, যেটা 6,000 টাকা যেটা বললাম, সেটা আছে। আচ্ছা, অনেক এক্সাইটেড হয়ে আছে যেটা দেখার জন্য, দেখতেই তো হবে দাদা। আচ্ছা, এখন আমরা স্কুটারটাকে দেখাই। Honda Dio আছে, Honda DX মডেল, টপ মডেল, 2021 এর মডেল, 21 এর টপ মডেল। একটু ভালো করে দেখাবো, টপ মডেল, ম্যাট রেড কালার, ম্যাট রেড গাড়ি, কমপ্লিট পেপারস আছে, পেপারস কমপ্লিট, এটা ফিনান্স হয়ে যাবে। সামনে পিছনে বোথ সাইড টায়ার একদম মানে নতুন বলতে পারো, ডাম ব্রেকের সাথে কম্বি রয়েছে। হ্যাঁ, গাড়ি একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম। গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, চলাও অনেক কম। এটা 2021 এর মডেল রয়েছে, Honda Dio DX। আমার বাড়িতে দাদা, আমার দাদা, মানে আমার জেঠু মশাইয়ের বড় ছেলে, ঠিক আছে, মানে আমার বড়দা, তো সে দাদার Dio একটা মডেল ছিল, আমি চালাতাম, আমার এত ভালো লাগতো। তবে এর মাইলেজ কিন্তু অনেক ভালো, মানে অনেক ভালো মাইলেজ, মোটামুটি 42 থেকে 45 তুমি পেয়ে 42 থেকে BS6 এর, যেহেতু এটা BS6 এর আছে, 21 এর মডেল। অবিশ্বাস্য কম দাম, মাত্র 50,000 টাকা। মাত্র বন্ধুরা, মাত্র 50,000 পাওয়া যায়। মডেলটা দেখো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে? নেক্সট মডেল আছে, এটাও ডিমান্ড দাদা, খুব ডিমান্ড, যেমন নেন্টর আর তেমন এই যে মডেলটা খুব ডিমান্ড। একটু ভালো করে দেখাও মডেলটা। এটা 2020 এর এন্ডের মডেল, ডিস মডেল। হ্যাঁ, ডিস মডেল আছে। সামনে BS6 এর মডেল ভালো লাগে দেখতে, সামনে ভালো লাগে খুব। এটা জলে, এটা ব্লু কোড টেকনোলজি রয়েছে। হ্যাঁ, রেজ এটার আছে, 2020 এর এন্ডের গাড়ি, 20 এর এন্ডের গাড়ি, চলাও অনেক কম গাড়ি, পেপারস কমপ্লিট, টু গুড কন্ডিশন,
অবিশ্বাস্য কম দাম, কোনো শোরুমে এত কম দামে দিতে পারবে না। সাইড ভাইজারটা একটু দেখিয়ে দাও। ফার্স্ট ওনার গাড়ি পুরো ব্লুর উপরে আছে, স্ট্রিট র্যালি এডিশন রয়েছে, কত সুন্দর একখানে। এবার দামেই খেলা হোক। দামেই তো আমার এখানে দামে খেলা হয়। দামটা এটা তুমি সব শোরুমে তুমি 60-এর উপরে দাম পাবে, সরি 50-এর উপরে দাম পাবে। 50-এর উপরে সব শোরুমে তুমি 50-এর উপরে দাম পাবে। 21-এর এন্ডের মডেল, BS6 এর মডেল, বেশিরভাগ শোরুমে 50-এর উপরে দাম পাবে। BS6 এর এই কদিন আমি ভিডিও করে আসলাম, জাস্ট এখানে একটা ওই ভাইজারে গার্ড লাগিয়ে রেখেছে, ঠিক আছে, সেক্ষেত্রে দামটা অনেকটাই, তো দামটা আমি আর বললাম না, ঠিক আছে, কারণ আমি বলতে পারি না, তবে অনেকটা বেশি, একটা গার্ড লাগিয়ে অনেকটা বেশি। তবে এটা এতটা কম দাম, 21-এর এন্ডের মডেল, BS6 মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, পেপারস কমপ্লিট, এটারও ফিনান্স হয়ে যাবে। এটার দাম পড়বে মাত্র 56,000। 56, ঠিক আছে, সরি 46। ও মাই গড, 46 বন্ধুরা, 46, 46,000 টাকা। মডেলটা একবার ভালো করে দেখো, 46, 46 ডিস মডেল, ঠিক আছে দাদা। হ্যাঁ, গাড়ি কমপ্লিট পেপারস। আর নেক্সট মডেলে চলে আসবো। জুপিটার, এটা 2018-এর এন্ডের মডেল। 18, এটা কিন্তু স্পেশাল এডিশন ছিল, কারণ এখানে একটা ব্যাজিং রয়েছে, এডিশন আছে। 18-এর ব্যাজিংটা একবার বন্ধুদের দেখাও। নাম্বার 1 জেডি পাওয়ার কি একটা রয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা দেখেই। এটা 18-এর এন্ডের মডেল আছে, মানে বলতে পারো 19-এর মডেল, 19 TVS জুপিটার, টু গুড কন্ডিশন। এটার মডেল ওটা ভালো নাম, একদম খুব ভালো। এটা পুরোটাই মেটাল বডি, শুধু সামনেরটা প্লাস্টিক বডি, পুরোটাই মেটাল বডির হয়। গাড়ি পেপারস কমপ্লিট, ফার্স্ট ওনারের গাড়ি আছে, একদম মানে যে একবার টেস্ট ড্রাইভ দেবে সে আর পিছনে ফিরবে না, সোজা নিয়ে চলে যাবে বাড়ি চলে যাবে। এত ভালো কন্ডিশন, এত ভালো কন্ডিশন। আমার সবকটা গাড়িরই বেশিরভাগটা থাকে। হ্যাঁ, তো এটাও অবিশ্বাস্য কম দাম, মানে 19-এর মডেল বলতে পারো। 19 একদম 18-এর এন্ড মডেল, 18-এর এন্ড, নভেম্বর, ডিসেম্বর নইলে নভেম্বর, ঠিক আছে। আচ্ছা, দামটার আগে আমি টায়ার দুটোকে বলবো একটু দেখা। অবশ্যই টায়ার দুখানা খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো। পিছনের টায়ারটাও খুব ভালো, বডি কন্ডিশন তো টোটালি গুড। হ্যাঁ, টোটালি গুড। এটার মানে এটাও অনেক মানে কম দামে রেখেছি আমি। এটাও দাম পড়বে মাত্র 36,000। 36,000 টাকা, 36,000 টাকা বন্ধুরা। মডেলটা ভালো করে দেখেছো তোমরা? টিভিএস জুপিটার 2018-এর এন্ড মডেল, মাত্র 36,000 টাকা। আজকের কিন্তু 40-50,000 খেলা হচ্ছে না, মাত্র 36, ঠিক আছে, মাত্র 36। এটা অ্যাক্টিভা 125 আছে, ব্লু কালারের গাড়ি আছে উইথ ডিস মডেল। একটু বন্ধুদেরকে ভালো করে দেখাও। ডিস মডেল আছে, 2016-এর এন্ডের, 17-এর মডেল আছে, 17-এর মডেল আছে, কাঁচের মতো পেপারস, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট। আচ্ছা, গাড়ি পেপারস কমপ্লিট, ইঞ্জিন তো আমি কিছু বলবো না, এত ভালো, কোনো কথা হবে না। অবিশ্বাস্য কম দাম, অ্যাক্টিভা পুরোটাই মেটাল বডি, শুধু সামনেরটাই প্লাস্টিক বডি। আনএক্সপেক্টেড, তুমি ভাবতে পারবে না, কোন শোরুমে দিতে পারবে না এত কমে। খেলা হোক, দামে গেলে দামে আমার এখানে হয়তো তাই। 28 বন্ধুরা, মাত্র 28,000 টাকায় 2016 এন্ডের মডেল। গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে? কেপি মোটরস আসুন, অনেক কম দামে পেয়ে যাবেন আপনাদের ড্রিম পূরণ একদম। তাহলে 28,000। নেক্সট মডেল ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো, এটা 2018-এর মডেল আছে। 18 সরি, এটা 18-এর এন্ড মডেল। একটু ভালো করে দেখাও বন্ধুদের লুকটা, একদম টোটালি একদম কন্ডিশন গুড। সামনে নাম্বার প্লেটটা লাগানো নেই, আমি সামনে নাম্বার প্লেটটা দিয়ে দেবো। আচ্ছা, তোমার কাছে কি নাম্বার প্লেট রয়েছে? হ্যাঁ, এটা নাম্বার প্লেট রয়েছে, আমি দিয়ে দেবো। পিছনে নাম্বার প্লেট লাগানো আছে। আচ্ছা, এটা 2018-এর এন্ড মডেল আছে। 18-এর এন্ড মডেল আছে, ইয়ামাহা ফ্যাসিনো, একদম ডিমান্ডেবল গাড়ি, ঠিক আছে, অবিশ্বাস্য কম দাম, ভাবতে পারবে না। এবার দামটা শুনুন, দামের খেলা, একদম মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা গাড়ি বলতে পারো। তারপরেও বন্ধুরা দাদা আগে থেকে বলে দিয়েছে, অন টেবিল আসলে কিছু তো হবে, কিছুটা কমানোর চেষ্টা করব, তবে কিছুটা বলতে কিছুটা যা দাম হচ্ছে তারপরেও কিছুটা, যেহেতু দাম একদম চিপেস্ট রাখা হচ্ছে এখানে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু দাদা লাভ একদম অল্প রাখছে। সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো, অন টেবিল যখন আসবে তো তোমরাও বুঝবে না একটা গাড়ি বিক্রি করে আর ক টাকা লাভ। দাদা এখানে আসবো হিরোর মডেল। হ্যাঁ, হিরো প্লেজার আছে, এটা 2016-এর মডেল আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে, গাড়ি টু গুড কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা। বডি কন্ডিশন তো দেখেইছো একেবারে একদম ব্র্যান্ড নিউ, মানে এটা একটা মহিলার গাড়ি ছিল, দ্বিতীয় বোনদের জন্য তাহলে তো পারফেক্ট, একদম পারফেক্ট গাড়ি। তারপরে হোয়াইট, আর এই যে যাদের বাজেটটা একটু কম না, যাদের বাজেটটা একটু কম, তাদের জন্য আমি বলবো যে এটা দেখতে পারো।
এটা মাইলেজও খুব ভালো মাইলেজ, কত আসছে? মোটামুটি 43 মাইলেজ দিয়ে দেয়। 43 মানে যথেষ্ট বন্ধুরা, এর থেকে আর কত চাইবে? মানে 45ও তুমি এক্সপেক্ট করতে পারো, 45ও দিয়ে দেয়। হিরো প্লেজার আছে 220, মানে টায়ারটা তো খুব ভালো, টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দুখানা টায়ার, এবার দাম খুব ভালো। এটাও দাম পড়বে মাত্র 23,000 টাকা। মাত্র 23। বন্ধুরা স্বপ্ন পূরণ করতে হলে কেপি মোটরসে অবশ্যই আসতে হবে, কারণ দাদা আজকে দাম যা রাখছে তোমাদের পুজোতে খুব আনন্দের দিন কাটবে, কারণ গাড়িগুলো নেবে দাদার থেকে আর পুজোয় ঘুরবে, ঠিক আছে? হ্যাঁ, কারণ কম দাম, ঠিক আছে? অনেক 23,000 কম টাকায়। দাম, আর এত কমের মধ্যে আমি মনে করি না আপনারা কোথাও পাবেন। দাদা আমি তো মনে করছি যে পাবোই না, আমি বলছি, ঠিক আছে? এরপর এটা দেখাবো। হ্যাঁ, জুপিটার আছে 2014 মডেল আছে, 2014 টিভিএস জুপিটার। ওকে, একটু ভালো করে দেখাও। টিভিএস জুপিটার আছে 2014 মডেল আছে, রেড কালারের গাড়ি। কন্ডিশন খুব ভালো রয়েছে, খুব ভালো, একদম টোটালি গুড কন্ডিশন। ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না। সিটটা আমার আছে, আমি দিয়ে দেবো। সিটটা নতুন, কভারটা আমার কাছে নেওয়াই আছে। আচ্ছা, আমি তোমাকে এর আগে বলেছিলাম, সিটটা আমি তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে, এবার দাম। এটার দামে খেলা তো চলছে। হ্যাঁ, চলো। এটা 2014 মডেল, 14 জুপিটার আছে। আচ্ছা, এরও পুরোটাই মেটাল বডি, শুধু সামনেরটাই প্লাস্টিক বডি। হ্যাঁ। এটারও অবিশ্বাস্য কম দাম, মাত্র 22,000 টাকা। 22 বন্ধুরা, 22 মাত্র 22,000 টাকা। 22,000 টাকা পেয়ে যাবে টিভিএস জুপিটার, 2014 মডেল আছে, 2014 22,000 টাকা, ঠিক আছে? আচ্ছা দাদা, এবারে নেক্সট মডেল। এখানে এই যে স্কুটারটা, এটা কি দেখাবে? হ্যাঁ, ওটা দেখাবো। ওটা অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা একটু দেখাও। এটা 2012 এন্ডের মডেল, 13 মডেল বলতে পারো। আচ্ছা, তবে অবিশ্বাস্য কম দাম, অবিশ্বাস্য মানে ভাবতে পারবে না এত কম, মানে ভাবতেই পারবে না। না, কাগজপত্র একদম সবই আছে, সব কমপ্লিট। ইভেন ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, গাড়ি ইঞ্জিন অয়েল নতুন চেঞ্জ করা আছে। এখানে আর একটা মিরর আমি দিয়ে দেবো। দিয়ে দেবে, ঠিক আছে? ইঞ্জিন অয়েল নতুন ঢালা। আচ্ছা, ঠিক আছে, অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নেবেন। সব রকম পেপার, সব পেপারস আছে, সব পেপার। 2012 এন্ডের মডেল, 12 এন্ডের দাম 17,000 টাকা। মাত্র 17,000 টাকা বন্ধুরা, দেখে নাও। 17,000, আর কি চাও? দাদা চলে আসবো নেক্সট মডেল, যেগুলো আমাদের দেখানো বাকি রয়েছে এখানে। এই যে মডেলটা, এটাও তো ডিও। এটা 2012 এন্ডের মডেল, 12 এন্ডের মডেল, 2012 এন্ডের ডিও আছে। গাড়িটা রান করেছে 22,837। গাড়ি খুব ভালো কন্ডিশনে রয়েছে দেখতে। 22,837। আমি তোমাকে কি বললাম দেখে বুঝতে পারছো? আমি বললাম যে আমার এখানে রাখাটা রাস্তার উপরে রাখা হয়, তো সেক্ষেত্রে ডাস্ট পড়ে না, জাস্ট গাড়িগুলোকে দেখতে এই লাগছে। আচ্ছা, তুমি যদি একবার মুছে দাও না, তুমি দেখলেই বুঝতে পারবে যে গাড়িটার ভিতরে কি কন্ডিশনে আছে। ডিটেলস 2012 এন্ডের মডেল, 12 এন্ডের, 2012 এন্ড মডেল আছে, পেপারস কমপ্লিট। এটারও মোবিল অয়েল, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা আছে। ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল সবই নতুন, নিয়ে কিছু করতেও লাগবে না। ইন্স্যুরেন্স পলিউশন আই থিঙ্ক ফেল আছে, এগুলো করিয়ে নেবেন আপনারা। দাম পড়বে মাত্র 17,000 টাকা। হন্ডা ডিও তোমরা পেয়ে যাচ্ছ 17,000, 17,000-এ। আর কি চাও? একদম কম দাম, অবিশ্বাস্যকর দাম। এত কম দামে আপনারা পাবেন না দাদা। দাদা তাহলে এখন কি এই সাইডের গাড়িটা দেখাবে? হ্যাঁ, এবার যেটা দেখাবো একদম এত কম দাম, মাত্র ভাবাই যাবে টাকা, মাত্র 6,000 টাকা। আরে দাদা কি বলছো? আমি বলি না আমার এখানে এত কম দাম হয় যে একদম লাস্ট যে গাড়িটা থাকে সারপ্রাইজ থাকে। বন্ধুরা এখানে এমন দাম বলা হচ্ছে যেটা তোমরা এখানে এসে দাম করতে হবে না, সেই রকম লেভেলের একটা দাম রয়েছে। মডেলটাকে দেখে নাও। তোমরা যারা চাইছো এত যেহেতু কম টাকার গাড়ি, তোমরা চাইছো যে গাড়ি রাইড করা শিখবে, মানে চালানো শিখবে, হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট হবে। যারা পাড়ার মধ্যে যারা থাকো, ঠিক আছে, একটু কম গাড়ি, বেশিরভাগটা কি হয় জানো না, এই সমস্ত গাড়ি যারা গ্রামের দিকে থাকে বা যারা মফস্বলের দিকে থাকে, তারা কি করে এই গাড়িগুলো নিয়ে না ভ্যানে ইঞ্জিন ভ্যান, সেক্ষেত্রে যেহেতু অ্যাকচুয়ালি যারা আবার হয়, যারা নিত্য নৈমিত্তিক যে কাজের, মানে বাজার থেকে বাড়ি, বাড়ি থেকে বাজার, বা শর্টের মধ্যে চালানো, শর্টের মধ্যে চালান, মানে শর্টের মধ্যে পারফেক্ট, মানে এত সুন্দর একটা ডিল আর পাওয়াই যাবে না। আমার দেখছো তো বডি কন্ডিশন কত ভালো রয়েছে। মাত্র বন্ধুরা 6,000 টাকা। এখন একটা যদি আমরা কিনতে যাই অন সাইড, সেটা কিন্তু 1800 টাকা দাম পড়ে। 1800 থেকে, আর সরি বন্ধুরা ভুল বললাম, অন্তত 1500 থেকে 1200 টাকা দাম পড়ে। সামনের টায়ারের দাম, আর ব্যাক সাইডের টায়ারের দাম 18 থেকে 2000 তো সেক্ষেত্রে তোমরা টোটাল গাড়িটাকেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? মাত্র 6,000 টাকা পেয়ে যাচ্ছ। হ্যাঁ দাদা, এখন আমরা দেখে নেবো সুপার স্প্লেন্ডার। আচ্ছা, সুপার স্প্লেন্ডারটা জাস্ট আমি এটাকে এই যে মডেলটা, এটার দাম, হ্যাঁ আমি চাইছি
একটু হিডেন রাখতে, হিডেন মানে তাহলে এটাও তো ঝড় উঠবে দামে। এটাও ঝড় উঠবে, এটাও বন্ধুরা ঝড় উঠবে। মডেলটা একটু ভালো করে দেখিয়ে দাও। অবশ্যই করে এই গাড়িটা দেখে কিন্তু দাদাকে কল করতে হবে। এর যে দাম রাখবে অভাবনীয় একটা দাম। মডেলটা একটু ভালো করে দেখাও বন্ধুরা। এটা বলেনি, এটা 18 ডিসেম্বরের গাড়ি। 18 ডিসেম্বর বলতে পারো 19 এর মডেল। আচ্ছা 18 ডিসেম্বর 2019 এর মডেল। 19 এর মডেল মানে খুব কম দিনের গাড়ি। সুপার স্প্লেন্ডার এত ভালো কন্ডিশনে, এত ভালো কন্ডিশন। জাস্ট আমাকে ফোন করুন আপনারা যে দাদা সুপার স্প্লেন্ডারটার দাম কত। দামটা একটু আস্তে করে বলা যাবে না? না বন্ধুরা ওয়েট করতেছ না, আমি কি দামটা আমি বলবো না। তবে এটা যেহেতু আমি 19 এর গাড়ি এত কমে রেখেছি, এটাও আমি থাকবেই। আচ্ছা দাদা সামনে আমি এই দাদাকে দেখছি এখানে। দাদা গাড়িটা মনে হয় যে আজকের গাড়িটা ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, দাদা নিচ্ছেন এখন। দাদা আপনার সাথে দুটো কথা বলা যেতে পারে আমাদের অন ক্যামেরায়? বলুন, কোনো না প্রবলেম থাকলে। ওকে, হ্যালো দাদা, আপনার নামটা আমাদের বন্ধুদের। নাম হচ্ছে সৌরভ সৌরভ জয়সওয়াল। আচ্ছা সৌরভ জয়সওয়াল। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আমি হাওড়া থেকে এসেছি। হাওড়া থেকে। আপনি কি এখানে অ্যাডভাইসমেন্ট মানে ইউটিউব মাধ্যমে অ্যাডভাইসমেন্ট? আমি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার ভিডিও আপনার ভিডিও দেখি আমি এসেছি। থ্যাংক ইউ সো মাচ। তো আপনি যে এখানে এসেছেন, এতগুলো গাড়ি দেখলেন বা ভিডিওতে যে দামটা বলা হয়েছিল, সেক্ষেত্রে এখানে তোমার কি দাম যা বলা হয়েছিল তার থেকে কমিয়েছে না ওই সেম দাম নিয়েছে? না দাম দাদা অনেক কমিয়েছে। দাম বলার পরেও? হ্যাঁ, দাম বলার পরেও আমাকে কমিয়ে দিয়েছেন দাম। আর এরপরে আমাকে কমিয়ে দিয়েছেন। আর দাদার ব্যবহারটা হচ্ছে খুব ভালো। থ্যাংক ইউ। আমি অন্য জায়গায় গেছি, কিন্তু এত কম রিজনেবল প্রাইসে আমি পাইনি। তাহলে আমাদের বন্ধু যারা ভিডিওটা দেখছে বা তোমার যারা বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে তুমি কি সাজেস্ট করবে? আমি তাদেরকে এই সাজেস্ট করি, তোমরা যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাও তাহলে এই কেভি মোটরসে চোখ কান বুঝে তোমরা চলে আসো দাদার দোকানে। অফার একদম সব ভরপুর। একদম। ওকে দাদা, থ্যাংক ইউ। দেখা হবে কোনো সময় আবার যদি সামনে পড়ে যায়, তাই কি না? ভালো থাকবেন, ঠিক আছে? ওকে, সো পর্তুস দা, আমরা সবকিছু গাড়ি দেখিয়ে দিলাম আর বন্ধুদের সব ডিটেইলসও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার তুমি ফাইন্যান্সের বিষয়টা একটু ক্লিয়ার করো। ফাইন্যান্সের বিষয় বলি, আমার এখানে ফাইন্যান্স अवेलेबल আছে সব গাড়ির ক্ষেত্রে। তবে চেষ্টা করি আমি BS4 এর গাড়িগুলোকে নিয়ে নাম ট্রান্সফার, কারণ ফাইন্যান্সটা করা যায় ইজি ভাবে করা যায়। আচ্ছা, গাড়ির যা দাম থাকে তুমি জানো, এর আগের ভিডিওতে বলেছি, যারা নতুন আছে তাদের জন্যই বলছি। গাড়ির যা দাম আছে তার 40% ডাউন করলে হয়ে যায়। এবার আমার এখানে আসুন না, এবার দেখা যাচ্ছে খুব ভালো সিভিল স্কোর। সেখানে আমি বললাম তো, সেখানে আপনি আসুন না, আমি তো আছি। অবশ্যই দাম কম। দাদা কাগজপত্র একটু ডিটেইলস আমাদের বন্ধু। কাগজপত্র নাম ট্রান্সফারে যেটা হয়, ইন্স্যুরেন্স নাম ট্রান্সফারে মোটামুটি 30 দিনের মধ্যে আমি নাম ট্রান্সফার করিয়ে দেওয়ার চেষ্টা করি, 30 দিনের মধ্যে। আর অনেক কাস্টমার হয় যারা বলে দাদা আমি নাম ট্রান্সফার করবো না, সেক্ষেত্রে কি হয়, তাই তো অনেকে ফোন করে বলে দাদা নাম ট্রান্সফার করবো না, আমি কি করলে কি হয়। তো দাদাদেরকে বলবো, দাদারা আপনারা অথরাইজেশন করে গাড়ি চালান, ওটা তো তাহলে খরচ কম। অনেক খরচ তুমি দায়িত্ব নিয়ে করো, আমি দায়িত্ব নিয়ে করিয়ে দেবো উইথ হাসি মুখে তাদেরকে বাড়ি হেসে বাড়ি যায় বন্ধু, হেসে আর সামনে দুর্গাপুজো হেসে ঘুরবে, এখান থেকে গাড়ি নেবে হেসে ঘুরবে, ঠিক আছে? তো দাদা এখন ফাইনালি আমাদের বন্ধুরা এতগুলো গাড়ি দেখলো, পছন্দ তো অলরেডি সিলেক্ট করে নিয়েছে দাদা। কালকে আমি ওই গাড়িটা নেবো, আরেকটা বন্ধু বলছে দাদা আমি ওটা নেবো, মনে ভাবছে। তো তাহলে আসবে কি করে? এবারে অ্যাড্রেস লোকেশন ডিটেইলসে জানাও দাদা। এবারে অ্যাড্রেসটা ডিটেইলসে জানাও। অ্যাড্রেস তোমার যারা সাবস্ক্রাইবার আছে তারা তো জানেই, আর যারা নতুন তাদের জন্য বলতে হবে, এটা কলকাতা গড়িয়া। হ্যাঁ, কলকাতা গড়িয়া ঢালাই ব্রিজ, ফরতাবাদ যুবতীর্থ। একদম যুবতীর্থ ক্লাবের অপোজিটে আমার দোকান, EM বাইপাস। মানে আর একটু ভেঙে বলি, যারা শিয়ালদা দিয়ে আসবেন বা যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে আমি পরে বলছি, যারা শিয়ালদা দিয়ে আসবেন, সাউথ সেকশনের যে কোনো ট্রেন, শুধু বজবজ ট্রেনটা বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরে আপনারা নামবেন গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিট লাগে। আর যদি মনে করেন না আমার হাঁটতে কষ্ট হচ্ছে, 10 টাকা নেয় আপনার অটো ভাড়া, একদম আমার দোকানের সামনে। তাহলে মনে হয় দাদা হাঁটার কথাটা না বলে বন্ধুদের ইজি ভাবে আসার জন্য তুমি যা স্টেশন থেকে নামবে, সাইডে তুমি রিক্সা দেখবে, রিক্সাতে বলবে আমি যুবতীর্থ ক্লাবে যাব, বাইপাস একদম শোরুমের সামনে নামাবে, সেখানে তোমরা জাস্ট সামনে তাকাবে, দাদা শোরুম ব্যানার রয়েছে, সামনে সব গাড়িগুলোকে সাজানো রয়েছে। দাদা এইবারে আমরা জানবো হাওড়া সাইড। যারা হাওড়া সাইড দিয়ে আসবেন, একটাই গাড়ি মানে একটাই বাস, একদম আমার দোকানের সামনে নামতে হবে। মানে এটাই হচ্ছে বাস স্ট্যান্ড।
ফরতাবাদ বাস স্ট্যান্ড, মানে যুবতীর্থ বাইপাস। বাসের ডিটেলস বলে দেবো। যে ডুবারে একটা বাস চলে, একটাই বাস আপনি আমার দোকানের সামনে নামবেন। হ্যাঁ, হাওড়া থেকে একদম আমার দোকানের সামনে। হ্যাঁ একদম। আর যারা মেট্রো করে আসবেন ধর্মতলা থেকে, গড়িয়া নিউ গড়িয়া, যেটা আপনার কবি সুভাষ, নিউ গড়িয়া মেট্রো, একদম নিউ গড়িয়ার আগের স্টপেজ হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন নামলেই ওখান থেকে পায়ে হেঁটে আপনাকে 2 মিনিট আসতে হবে, 2 থেকে 3 মিনিট হারলি, একদম আমার দোকানের সামনে। ঠিক আছে বন্ধুরা, তাহলে ডিটেলস তোমরা বুঝতেই পারলে, ঠিক আছে। আর যারা বুঝতেই পারছো না, শোরুমের মধ্যে ডিসপ্লে হয়ে আছে, অবশ্যই নাম্বার তো দেওয়া আছে, ভিডিওর মধ্যে শোরুমের নাম্বার ডিসপ্লে করা রয়েছে, ঠিক আছে। তোমরা এবার আর একটা জিনিস, তোমার প্রচুর কাস্টমাররা আমাকে ফোন করে প্রচুর দূর দূর দিয়ে, আমি তো তাদেরকে ক্ষমা চাইছি, কারণ অনেকে ফোন করে বলে দাদা আমি এত দূরে থাকি, গাড়ি আমরা পাবো না। আমি বলি তাদের জন্য, কারণ তারা মেনলি অনেকজন আসানসোল থেকে ফোন করে, এটা কম আছে। যারা অনেকে ত্রিপুরা থেকে ফোন করছে, ত্রিপুরা, হ্যাঁ, অনেক দূর দূর থেকে ফোন আছে, দাদা আমরা কি নিতে পারবো না। তাদেরকেই বলি দাদা আপনারা আশেপাশে কোনো জায়গা থেকে দেখুন, কারণ অত দূর থেকে এখান থেকে নিয়ে যাবেন না, আমারও প্রবলেম আপনারও প্রবলেম। তো সেক্ষেত্রে তাদের জন্য অনেক সরি, কিছু মনে করবেন না, কারণ আপনারা। এখানে একটা প্রশ্ন ছিল, বলো। হ্যাঁ, তো ওই বন্ধুদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা এটা তো রয়েছে, এটা তো আমি করি, তাহলে তো বন্ধুদের কোনো সমস্যা নেই। এবার দেখো, আমি চাই আমার শোরুমে এসে ভিজিট করুক, হ্যাঁ, দেখুক, একটা সেকেন্ড হ্যান্ড জিনিস নিচ্ছ অবশ্যই দেখে নিন, অবশ্যই দেখে নাও, সেকেন্ড হ্যান্ড জিনিস অবশ্যই দেখে নাও। একটা কথা বলবো, সব কথা যদি তুমি ভিডিওতে বলে দেবে, তাহলে বন্ধুরা তোমার শোরুমে এসে কোনো দুটো কথা বলবে না, গল্প করবে না। আচ্ছা ঠিক আছে, ভিডিওতে সব বলে দিলে, ভিডিও থেকে আর লং করো না। বন্ধুরা দোকানে আসবে, এসে দুটো তো তাদের সঙ্গে কথা বলে, চুপচাপ বসে থাকবে, গাড়ি নিয়ে চলে যাবে। যেগুলো মনে প্রশ্ন রয়েছে ভিডিওতে সব নয়, শোরুমে আসো, দাদার সাথে কথা বলো, তাই কিনা দাদা? হ্যাঁ, আমার সাথে ফোন করুন, আমি ঠিক আছে দাদা, অল টাইম ফোন, সবার ফোন তুলি। ভিডিওটা এন্ড করার আগে বন্ধুদেরকে অগ্রিম পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অভিনন্দন, খুব ভালোভাবে থাকুন। তবে পুজোর আগে একটা সারপ্রাইজ দেবো সবাইকে, বাম্পার সারপ্রাইজ। ততক্ষণের জন্য দাদা দেখা হচ্ছে পরের ভিডিওতে।